মাত্র 650 টাকা থেকে 850 টাকা, সর্বোচ্চ 850 টাকা। ওকে, পুরো মাসে যদি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা ইউজ করেন, যদি এর বেশি আসে তাহলে ডিএনএ স্টোর থেকে ওই কারেন্ট বিল, বিদ্যুৎ বিলটা নিয়ে যাবেন আপনারা। পোর্টেবল এসি পেয়ে যাবেন। পোর্টেবল এসি, এটা কিন্তু পোর্টেবল এসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ। আমাদের কাছে এখন স্টকে अवेलेबल পোর্টেবল এসি হবে, গ্রি ব্র্যান্ডের হবে। 5 বছরের কম্প্রেসার আপনার ওয়ারেন্টিটা পাচ্ছেন এবং এনার্জি সেভিং পাচ্ছেন। নন ইনভার্টার থাকার কারণে হলেও আপনার এনার্জি সেভিংটা পাচ্ছেন এবং 4D এয়ার ফ্লো সবচেয়ে দ্রুত 5 মিনিটে আপনার রুম ঠান্ডা হয়ে যাবে আপনার। ওকে গাইস, তো আজকে আমরা চলে আসি দেখাবো এসি। যারা আসলে ভালো মানের এসি খুঁজছেন, গরমের সময় প্রচণ্ড গরম, এখন অফিস, বাসা এবং রেস্টুরেন্ট থেকে শুরু করে যে কোনো প্লেসের জন্য যারা ভালো মানের এসি নিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে আমরা দেখাবো হচ্ছে মিয়াকো হায়ার ব্র্যান্ড এবং গ্রি ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল কিছু এসি, এবং এগুলোর প্রাইসও অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে, তো এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে ডিএন স্টোর নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের নিচতলায়। আমাদের সঙ্গে মামুন ভাই আছেন। মামুন ভাই কেমন আছেন? জি ভালো আছি, ভালো আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা এখানে ইনভার্টার, নন ইনভার্টার, পোর্টেবল সব ধরনের এসি কিন্তু রয়েছে। আমরা কোনটাতে শুরু করব? আমরা প্রথমে শুরু করতেছি একেবারে লেটেস্ট যেটা এসি নিয়ে আসছি, আমরা মিয়াকো ব্র্যান্ডের এসি নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, মিয়াকো প্রথম একেবারে মিয়াকো ব্র্যান্ডের এসি নিয়ে আসছি। আপনার তিনটাই আপনার সাইজ পেয়ে যাচ্ছেন 1 টন, 1.5 টন, 2 টন। ওকে, তিনটাই আপনার সাইজ পেয়ে যাচ্ছেন এবং ইনভার্টার প্লাস নন ইনভার্টার আপনার দুটোটাই আপনার পাবেন। একেবারে লেটেস্ট এবং হিউজ কিছু ফিচার নিয়ে চলে আসছে মিয়াকো ব্র্যান্ডের এসিটা। ওকে, যেটা আপনার অন্য অন্য ব্র্যান্ডে আপনার পাবেন, বাট মিয়াকোটা একেবারে লেটেস্ট, যেহেতু কাস্টমাররা আপনার হিউজ আমাদের ভিউয়ার্স আছে, তারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যেই গরম পড়ছে এবং রমজান মাসে যারা রোজা থাকেন, রোজাদের যাতে কষ্ট না হয়, সেক্ষেত্রে আপনার মিয়াকো ব্র্যান্ডের এসি নিয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমরা শুরু করি কোনটাতে? জি, প্রথমে আমরা 2 টন থেকে শুরু করি। এটা মিয়াকো ব্র্যান্ডের 2 টন এসি। এখন অনেকগুলো ফিচার আছে। প্রথমে আপনার 8410 গ্যাস পেয়ে যাচ্ছেন, তারপর হাইজেন পাচ্ছেন, টার্বো কুল পাচ্ছেন, 5 বছরের কম্প্রেসার আপনার ওয়ারেন্টিটা পাচ্ছেন এবং এনার্জি সেভিং পাচ্ছেন। নন ইনভার্টার থাকার কারণে হলেও আপনার এনার্জি সেভিংটা পাচ্ছেন এবং 4D এয়ার ফ্লো সবচেয়ে দ্রুত 5 মিনিটে আপনার রুম ঠান্ডা হয়ে যাবে। আপনার 4D এয়ার ফ্লোতে 4টা বাতাসের মাধ্যমে এবং টার্বোকুল অপশনে আপনি রিমোটের অপশনে প্রেস করে দিবেন টার্বোকুলে, সেক্ষেত্রে আরো খুব দ্রুত আপনার মাত্র 5 মিনিটে এসি আপনার পুরো রুমটা আপনার ঠান্ডা হয়ে যাবে। জি, আচ্ছা, এখন আগে হিউজ ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দিব। আপনার 2 টনের আমরা দিয়ে দিব, এখন রেগুলার প্রাইস আছে আপনার 70,500 টাকা, আমরা এখন দিয়ে দিব মাত্র আপনার 63,500 টাকায়। ও, 70,500 টাকা, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস। আমরা দিয়ে দিব মাত্র আপনার 63,500 টাকা। এর ভিতরে আপনি ফ্রি হোম ডেলিভারি পাবেন ঢাকার মধ্যে এবং ফ্রি ইনস্টলেশনটা পাচ্ছেন। আচ্ছা, ফ্রি ইনস্টলেশন, বাট যদি কারো অ্যাঙ্গেলের প্রয়োজন হয়, সেক্ষেত্রে অ্যাঙ্গেলের পেমেন্টটা কাস্টমারকে পে করতে হবে। 5 বছরের আপনার কম্প্রেসার ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। ওকে, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। আর যারা ইনভার্টারটা নেবেন মিয়াকো ব্র্যান্ডের, তাদের জন্য আপনার থাকবে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। একটা এসি কিনলে আপনার এক যুগ লাইফ নিশ্চিন্তে 10 বছর একেবারে নিশ্চিন্তে থাকবেন যে 10 বছরের ভিতরে আর কিছু হবে না, জি। ওকে, তো এরপরে আমরা যেটা দেখাচ্ছি, আমরা 1.5 টনের আমরা দেখাবো। 1.5 টনেরটা আপনার রেগুলার প্রাইস আছে 68,900, আমরা একটা অফার প্রাইস দিচ্ছি 61,900, তাও না, আমরা একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র আপনার 55,500 টাকায়। ও, 55,500 টাকা দিয়ে দিব আপনার 1.5 টনেরটা দিয়ে দিব। জি, এবং যারা ইনভার্টারটা নেবে তাদের জন্য থাকবে 65,500 টাকা 1.5 টনের ইনভার্টারটা। আচ্ছা আচ্ছা, ইনভার্টারটা থাকবে আপনার 65,500, নন ইনভার্টার থাকবে 55,500 টাকা। 10,000 টাকা দিয়ে দিব, 10,000 টাকা আপনার। এবং আপনার দিয়ে দিব আপনার। এরপরে আমরা চলে আসবো 1 টনের রেগুলার প্রাইস আছে 51,400, আমরা এখন অফার প্রাইস করে দিব মাত্র 46,260 টাকা। 46,260 টাকা। এই ডিসকাউন্টের পরে আপনি আরো ডিসকাউন্ট পাবেন, মাত্র আপনার 46,260 টাকা বাদ দিয়ে আপনারা দিয়ে দিব মাত্র আপনার 44,500 টাকায়। ও, 44,500 টাকা দিয়ে দিব আপনার 1.5 টনের নন ইনভার্টারটা। আর যারা 1.5 টনের আপনার 1 টনের ইনভার্টারটা পাবেন মাত্র 45,500 টাকা। এবং যেটা আপনার 1 টনের ইনভার্টারটা থাকবে ওটা একটু প্রাইসটা বেশি হবে, ওটা থাকবে আপনার 45,500 থেকে, ওটা থাকবে আপনার 51,500 টাকায়। আচ্ছা, মানে নন ইনভার্টারটা হচ্ছে আপনার 45,500 এবং ইনভার্টার থাকে 51,500 টাকা। আপনি সবগুলো আপনার পাবেন। এবং দেখেন চমৎকার একটা সুন্দর একটা আউটডোর আমরা দেখা দিচ্ছি। আউটডোরটা দেখে নেন। অনেক ঝড় বৃষ্টি হলেও এদের ঝড় বৃষ্টি আপনার রোদ বৃষ্টি এটার উপরে থাকবেই, পড়বেই, বাট
মরিচা বা কোনো রাশ আসবে না, আচ্ছা। একেবারে লং টাইম ইউজ করতে পারবে। ওকে, মিয়াকো দেখানো শেষ আমাদের। এরপর আমরা দেখবো আপনার গ্রি ব্র্যান্ডের, যেটা হলো বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড কিন্তু এখন গ্রি। আচ্ছা, বাংলাদেশের এসির মধ্যে নাম্বার 1 গ্রি ব্র্যান্ড হলো এখন গ্রি। এবং গ্রি কোম্পানি নিয়ে আসছে শুধু 1 টন 1.5 টন 2 টনে না, গ্রি কিন্তু 5 টন আছে, 3 টন আছে, 3.5 আছে, 7 টন পর্যন্ত আপনার গ্রি ব্র্যান্ডের এসি আছে এবং পোর্টেবল এসি আছে। আপনি এক রুম থেকে অন্য রুমে আপনি ক্যারি করতে পারবেন, নিয়ে যেতে পারবেন, আপনি ইউজ করতে পারবেন। এবং গ্রে ব্র্যান্ডের নন ইনভার্টার প্লাস ইনভার্টার আপনার সবগুলো আপনার পেয়ে যাবেন। এটা হবে নন ইনভার্টারের মডেলগুলো হবে এরকম থাকবে, আর ইনভার্টারের মডেল থাকবে এটা একেবারে লেটেস্ট ইনভার্টারের মডেল, এবং সব থেকে আরো আপডেট থাকছে ওয়াইফাই ইনভার্টার থাকছে। জি, আপনার ওয়াইফাই ইনভার্টারে মোবাইলের সফটওয়্যারের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, একেবারে ইজিলি কন্ট্রোল করতে পারবেন। এবং আরও একটা আপনার যেটা আপনার হায়ার দিয়ে দিয়েছে, একেবারে দেখেন একটা এসি খুললে কিন্তু পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে এবং ইঞ্জিনিয়ারকে ডাকতে হয়। দেখেন আপনি কিন্তু ইজিলি ভাবে এটা খুলতে পারবেন। এটা কিন্তু ট্রিপল প্রোটেকশন ফিল্টার, এটা ওকে 3টা প্রোটেকশন দেওয়া ফিল্টার, এটার ভিতরে আপনার ডাস্ট বা ইয়ে যাবে না, ভিতরে প্রবেশ করতে পারে। এবং 100% কপার কয়েল। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% কপার কয়েলটা দেখেন, একেবারে দেখেন, এবং একেবারে ইজিলি ভাবে আপনি ওয়াশ করতে পারবেন। এটা ট্রিপল প্রোটেকশন ফিল্টারটা দেওয়া আছে। আচ্ছা, এটা হবে আপনার 1 টন। এই সেম মডেলের আপনি পেয়ে যাবেন 1.5 টন, 2 টন, 1 টন, তিনটাই পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো চমৎকার, আমরা এটা 1 টন, এটা হবে 1 প্রাইস কত ভাই? 1 টনের প্রাইস আছে, রেগুলার প্রাইস আছে 58,490 টাকা। 58,490 টাকা আছে 1 টনের প্রাইস। ইনভার্টারটা, ওয়াইফাই ইনভার্টারটা আমরা এখন বিরাজতের জন্য দিয়ে দিব মাত্র 58,490 টাকা থেকে আমরা দিয়ে দিব মাত্র 51,500 টাকায়। 51,500 টাকায় আপনার ফ্রি হোম ডেলিভারি প্লাস ফ্রি ইনস্টলেশনটা পাচ্ছেন। বাহ, এবং এটার সেম মডেলে আপনার 1.5 টনই পাবেন। 1.5 টনটা পাবেন, রেগুলার প্রাইস আছে 78,390 টাকা। আমরা এখন অফার প্রাইস করে দিব মাত্র আপনার 78,390 টাকা, 72,250 টাকা করে দিব। 72,250 টাকা। এবং এটার 2 টনটা রেগুলার প্রাইস আছে 93,380 টাকা, আমরা 2 টনটা করে দেব মাত্র 85,500 টাকায়। ওকে, 85,500 টাকায় 2 টনের নন ইনভার্টার এসিটা পেয়ে যাবেন। গিরের সেম এই মডেল প্লাস ওয়াইফাই ইনভার্টারটা দেখে নেবেন, ওয়াইফাই ইনভার্টার থাকবে। হ্যাঁ, এবং এরপরে দেখাবো আপনার নন ইনভার্টারের। নন ইনভার্টারের প্রথমে আমরা দেখি 2 টন। 2 টনের রেগুলার প্রাইস আছে 82,290 টাকা। এখন আমরা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 74,061 টাকায়। 74,160 টাকা একটা খুচরা টাকা বাদ দিয়ে আমরা করে দিব মাত্র 72,500 টাকা করে দিব। 72,500 করে দিব আপনার 2 টনটা। এটা নন ইনভার্টার থাকবে, ইনস্টলেশন এবং অন্যান্য যে ডেলিভারি ইনস্টলেশন প্লাস হোম ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি, আর ঢাকার বাইরে যারা নিতে চাবেন তাদের জন্য ইনস্টলেশনটা ফ্রি থাকবে, বাট হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার কুরিয়ারে পাঠাতে হলে ওই চার্জটা কাস্টমারকে দিতে হবে। আচ্ছা, এবং এরপরে থাকবে 1.5 টনেরটা। 1.5 টনের আপনার রেগুলার প্রাইস আছে 78,390 টাকা, আমরা এখন অফার প্রাইস করে দিই মাত্র 70,551 টাকা, না এটা করে দিব 69,500 টাকায়। 69,500 টাকায় 1.5 টনের। এটার আবার 1 টন মডেল, 1 টন আছে, এই 1 টনটা করে দিব আমরা একেবারে হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দিব। 1 টনটা করে দেব আপনার 47,500 টাকায়। 47,500 টাকায় করে দিব 1 টনের নন ইনভার্টার গ্রি ব্র্যান্ডেরটা। ওকে ওকে ওকে, ঠিক আছে, চমৎকার। আমরা কিন্তু গ্রি ব্র্যান্ডের এসিগুলো দেখে নিচ্ছি। এরপর আমরা চলে যাবো হায়ারে নাকি? জি, আচ্ছা। এরপরে আপনার হায়ারে চলে আসবে, এবং হায়ারের এসিগুলোতে কিন্তু একেবারে লেটেস্ট আরও একটা ফিচার নিয়ে আসে, যেটা আপনার অনেক ব্র্যান্ডেরও আছে, বাট এটা একেবারে নতুন কিছু ফিচার নিয়ে আসে। আমি সবগুলো ফিচারও বলবো, এবং ধামাকে কিছু অফার থাকবে, হিউজ ডিসকাউন্ট থাকবে, ফ্রি হোম ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন থাকতে সব কিছুই আপনি পেয়ে যাবেন। হায়ারের আপনার 1.5 টন আছে, 1 টন আছে, 2 টন আছে, আচ্ছা, তিনটাই সাইজ পেয়ে যাবেন। আর যারা মিয়াকোটা দেখাইলাম তাদের জন্য, মিয়াকোর এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে আপনার নন ইনভার্টার এবং ইনভার্টারের মডেলটা হবে এরকম। আচ্ছা, এটা হচ্ছে মিয়াকোর ইনভার্টারের মডেল। আচ্ছা, ওকে। হায়ারের আপনার ইনভার্টারও পাচ্ছেন, নন ইনভার্টারও তো পাচ্ছেন, দুটোটাই পাচ্ছেন। এবং আরেকটা পাচ্ছেন হট অ্যান্ড কুল পাচ্ছেন। আচ্ছা, হট অ্যান্ড কুল নিয়ে আসছে একেবারে আপনার হায়ারের। আপনার এখন গরম আছে, গরমের সময় এখন ঠান্ডা দিবে, এবং শীতের সময় কি দিবে, গরমের প্রয়োজন হবে তখন আপনার গরমটা পেয়ে যাবেন। মানে একটা দেখা যায় যে রুম হিটারের কাজও করে যাচ্ছে। আচ্ছা, এবং ইনভার্টার পাবেন, নন ইনভার্টার আপনার হায়ারের যেটা আপনার ইনভার্টার থাকবে 1.5 টনের, সেটা আপনার 1 টন, 1.5 টন, 2 টন। 2 টনের আপনার প্রাইস আছে আপনার 82,000 টাকা। আচ্ছা, হায়ারের। এখন আমরা হায়ারের নন ইনভার্টার যেটা 2 টন, ওটা আপনার একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 72,500 টাকায়। মাত্র 72,500 টাকায় 2 টনের নন ইনভার্টার এসিটা দিয়ে দিব। আচ্ছা, ইনভার্টার এসিটা দিয়ে দিব।
প্লাস আপনার যেটা আপনার হট অ্যান্ড কুল আছে 1.5 টনের, এটা আপনার রেগুলার প্রাইস আছে 73,390 টাকা। ওকে, যারা আমাদের ইএমআইতে নিতে যাবেন তাদের জন্য থাকবে 6 মান্থের 0% ইন্টারেস্টে থাকবে, এই প্রাইসে থাকবে। আচ্ছা, এই প্রাইস। আর যারা আমাদের আপনার ভিউয়ার্সরা যারা ক্যাশে এবং আমাদের এই শোরুমে এসে নিয়ে যাবেন তাদের জন্য একটা অফার প্রাইস থাকবে 73,390 টাকা থেকে আপনার অফার প্রাইস দিয়ে করে দিব 68,500 টাকায়। আচ্ছা, 68,500 টাকায়। Okay. এটা থাকবে আপনার নন ইনভার্টার প্লাস হট অ্যান্ড কুলটা থাকবে। Okay. আর যারা আপনার হট অ্যান্ড কুলটা নেবেন না তাদের জন্য আপনার আরেকটু কম থাকবে, তাদের জন্য প্রাইস থাকবে 1.5 টনটা আপনার 65,500 টাকা। এর ভিতরে হোম ডেলিভারি ফ্রি প্লাস অ্যাঙ্গেলটাও আমরা ফ্রি দিয়ে দিব। অ্যাঙ্গেলটাও ফ্রি দিয়ে দিব। ওকে, তো এরপরে আমরা যে এরপরে আপনার চলে আসবো আপনার 2 টনের নন ইনভার্টারটা। 2 টনের নন ইনভার্টারটা, এটা আপনার রেগুলার প্রাইস আছে আপনার 59,900 টাকা। যারা কিস্তিতে আপনার ক্রেডিট কার্ডের ইএমআই মাধ্যমে নেবে তাদের জন্য 6 মান্থের 0% ইন্টারেস্ট থাকবে। আর যারা একেবারে রেগুলার ক্যাশ নিয়ে যাবে তাদের জন্য থাকবে মাত্র 55,500 টাকায়। 2 টনের নন ইনভার্টার এসিটা মাত্র কিন্তু 55,500 টাকায়। ওকে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এবং আপনার যেটা থাকবে 1 টনটা বলে দিয়ে আপনার 1 টনটা রেগুলার প্রাইস আছে 47,900 টাকা। যারা ইএমআইতে নেবে 6 মান্থের এই প্রাইসে থাকবে। যারা একেবারে ক্যাশ নিয়ে যাবে তাদের জন্য থাকবে মাত্র আপনার 42,500 টাকায়। বাহ, প্রায় 42,000 টাকা, 5,500 টাকা। আর যারা 1.5 টনটা নিবে, 1.5 টনটা রেগুলার প্রাইস আছে আপনার 62,000 টাকা। এখন আমরা অফার প্রাইস করে দিব মাত্র আপনার 49,900 টাকায় করে দিব। 49,900 টাকায়। আচ্ছা, চমৎকার। তো আমরা মোটামুটি তো এসির অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, একদম এসির অনেকগুলো কালেকশন পাবেন এবং সব থেকে শুরু করে এবং গিরিত পাবেন এবং পোর্টেবল এসিও পেয়ে যাবেন। পোর্টেবল এসি, এটা কিন্তু পোর্টেবল এসি। আচ্ছা, দারুণ। আমাদের কাছে এখন স্টকে अवेलेबल পোর্টেবল এসি হবে, গ্রি ব্র্যান্ডের হবে। আচ্ছা, গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি পাবেন। আর পোর্টেবল এসি 1 টনের বেশি করে না। পোর্টেবল এসিটা প্রাইস হলো রেগুলার প্রাইস 55,500, আমরা এখন অফার প্রাইস দেব মাত্র 46,900 টাকায়। 46,900 টাকায় সাথে যত অ্যাকসেসরিজ পোর্টেবল এসির প্রয়োজন হবে সবগুলো আমরা দিয়ে দিব। ওকে, তো চমৎকার। আজকে আমরা দেখিয়ে দিলাম আপনাদেরকে একদম মিয়াকো, হায়ার এবং হচ্ছে গ্রি ব্র্যান্ডের এসি। আচ্ছা, একটা জিনিস আমাকে বলেন তো ভাই, যে এগুলো ধরেন বিদ্যুৎ খরচের ব্যাপারটা, ইনভার্টারে তো দেখা যায় যে বিদ্যুৎ কম খরচ হয়, তারপরে ইনভার্টার ছাড়া এগুলো এনার্জি সেভিং আপনি বলছিলেন আমাকে, সেক্ষেত্রে বিদ্যুৎ খরচটা কেমন আছে? যেগুলো ইনভার্টার আছে এগুলো যদি আপনি একটানা 8 থেকে 10 ঘন্টা ইউজ করেন ইনভার্টার এসি, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র 650 টাকা থেকে 850 টাকা, সর্বোচ্চ 850 টাকা। ওকে, পুরো মাসে যদি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা ইউজ করেন, যদি এর বেশি আসে তাহলে ডিএন স্টোর থেকে ওই কারেন্ট বিদ্যুৎ বিলটা নিয়ে যাবেন আপনারা। আর যেটা নন ইনভার্টার থাকবে ওইটা আপনার নন ইনভার্টারের বাস্ট এনার্জি সেভিং মিয়াকোটা দিয়ে দিছে, এটা যদি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা ইউজ করেন তাহলে মাত্র বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ আপনার 1200 টাকা। সর্বোচ্চ 1200 টাকা আসবে। আপনি ইউজের উপরে ডিপেন্ড করে। এখন যদি আপনি ইউজটা বেশি করেন সেক্ষেত্রে বিদ্যুৎ বিলটা একটু বেশি আসবে। সেটাই। ওকে, আর ইউজটা একটু কম হলে তারপর আপনার 8-10 ঘন্টা হলে সর্বোচ্চ আপনার 1000 থেকে সর্বোচ্চ 1200 টাকা। ওকে, তো চমৎকার। যারা আসলে আপনারা ভালো মানের একটা এসি নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন ডিএন স্টোরে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়। তো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।